আজকের গুরুত্বপূর্ণ তিনটি জিকে যেগুলিকে দুই একবার দেখলেই মুখস্থ হয়ে যায়। প্রথম কোশ্চেনটি হচ্ছে ইপিএ কথাটির পুরো অর্থ কী? এনভায়রনমেন্ট পলিউশন অ্যাক্ট, এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট, এনভায়রনমেন্ট পানিশমেন্ট অ্যাক্ট, এনভায়রনমেন্ট প্রিভেনশন অ্যাক্ট। এর সঠিক উত্তরটি তোমরা নিজেরা কমেন্টে লিখে জানাবে। 2 নম্বর কোশ্চেন হচ্ছে নিজ বলতে কী বোঝায়? জৈব ও অজৈব বস্তু, শুধুমাত্র জৈব বস্তু, শুধুমাত্র অজৈব বস্তু নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হচ্ছে জৈব এবং অজৈব বস্তু। 3 নম্বর কোশ্চেনটি হচ্ছে অম্লবৃষ্টির পিএইচের মাত্রা কত? 5.6 এর নিচে, 10 থেকে 11 ভিতরে, 7 এর নিচে নাকি 1 এর নিচে? সঠিক উত্তরটি হচ্ছে 5.6 এর নিচে।